পাহাড় চূড়ায় দাঁড়িয়ে মনে হয়েছিল আমি এই পৃথিবীকে পদতলে রেখেছি। এই আক্ষরিক সত্যের কোচে যুক্তি মুছা যায়, শিহরিত নির্জনতার মধ্যে বুক টনটন করে ওঠে। হালকা মেঘের উপর ছায়ায় একটি মন্দির সবুজকে ধূসর হতে ডাকে। আদিগন্ত প্রান্তের টুকরো ছড়ানো টিলার উপর দিয়ে ভেসে যায় অনৈতিহাসিক হাওয়া। অরণ্য আনে না কোনো কস্তুরীর গান, কিছু নিচে ছুটন্ত মহিলা গোলাপি রুমাল উড়ে গিয়ে পড়ে মনসা ছোপে। নিঃশব্দ পায়ে চলে যায় খরগোশ আর রোদ্দুর। ঝর্ণার জলে ভেসে যায় সম্রাটের শিরস্ত্রাণ। কমলার কুয়া থেকে খসে পড়া বীজ ঢুকে পড়ে পাতাল গর্ভে। কলকাতার দুটি প্রজাপতি তাদের আপন আপন কাজে ব্যস্ত। বাবলা গাছের শুকনো কাঠটাও দাবি করেছে প্রকৃতির প্রতিনিধিত্ব। সব দৃশ্যই এমন নিরপেক্ষ, আমি জয়ী নই, আমি পরাজিত নই, আমি এমনই একজন মানুষ। পাহাড় চূড়ায় পৃথিবীকে পদতলে রেখে আমার নাভিমূল থেকে উঠে আসে বিষণ্ণ ক্লান্ত দীর্ঘশ্বাস। এই নির্জনতাই আমার ক্ষমা প্রার্থী অশ্রুমোচনের মুহূর্ত। পাহাড় চূড়ায় দাঁড়িয়ে মনে হয়েছিল আমি এই পৃথিবীকে পদতলে রেখেছি। এই আক্ষরিক সত্যের কোচে যুক্তি মূর্ছা যায়, শিহরিত নির্জনতার মধ্যে বুক টনটন করে ওঠে। হালকা মেঘের উপর ছায়ায় একটি নান্দী সবুজকে ধূসর হতে ডাকে। আদিগন্ত প্রান্তের টুকরো ছড়ানো টিলার উপর দিয়ে ভেসে যায় অনৈতিহাসিক হাওয়া। অরণ্য আনে না কোনো কস্তুরীর গান, কিছু নিচে ছুটন্ত মহিলা গোলাপি রুমাল উড়ে দিয়ে পড়ে মনসা ছোপে। নিঃশব্দ পায়ে চলে যায় খরগোশ আর রোদ্দুর। ঝর্ণার জলে ভেসে যায় সম্রাটের শিরস্ত্রাণ। কমলার কুয়া থেকে খসে পড়া বীজ ঢুকে পড়ে পাতাল গর্ভে। কলকাতার দুটি প্রজাপতি তাদের আপন আপন কাজে ব্যস্ত। বাবলা গাছের শুকনো কাটাও দাবি করেছে প্রকৃতি প্রতিনিধিত্ব। সব দৃশ্যই এমন নিরপেক্ষ, আমি জয়ী নই, আমি পরাজিত নই, আমি এমনই একজন মানুষ। পাহাড় চূড়ায় পৃথিবী পদতলে রেখে আমার নাভিমূল থেকে উঠে আসে বিষণ্ণ ক্লান্ত দীর্ঘশ্বাস। এই নির্জনতাই আমার ক্ষমা প্রার্থী অশ্রুমোচনের মুহূর্ত।